চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা দেখব এক্সকাভেটর বাকেটের ট্যাপ কিভাবে চেঞ্জ করে আর ট্যাপ চেঞ্জ করলে কি কি জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে। তো চলুন শুরু করা যাক। তো ট্যাপ আমরা অলরেডি বসাইছি সব কয়টা। তো আমরা এখন মেজারমেন্ট করে দেখব যে একটার থেকে একটা গ্যাপ সব কয়টা ঠিক আছে কিনা। দেখা 134 মিলিমিটার গ্যাপ আছে প্রতিটাই। তো এখানে দেখা যাচ্ছে টিথ একটা খাটো একটা লম্বা এরকম আছে। তো এটা আমাদের অ্যাডজাস্ট করতে হবে। তো প্রথমে উপরে যে লম্বা যে দুইটা টিথ আছে দুইটা দুই সাইডে দিয়ে তারপর দুইটার মাথায় রড ওয়েল্ডিং করব। তো একটা থেকে সব কটা উঁচা করে রডের সাথে ওয়েল্ডিং করে দিব যেন সমান থাকে। ওয়েল্ডিং করা শেষ হয়ে গেছে। এবার দেখবো আমরা যে আবার নাড়াচাড়া করা হয়েছে তো মেজারমেন্ট ঠিক আছে কিনা তা আবার চেক করে দেখবো। সব কটা মেজারমেন্ট ঠিক আছে। তো এবার আমরা রানিং ওয়েল্ডিংটা করব। দুই পাশে রানিং ওয়েল্ডিং করতে হবে খুব ভালো করে যেন ভেঙে না যায়। তো বন্ধুরা, আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা নতুন, আমি অনেক অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিও থেকে লাইক দিয়ে দিন। তো ভিডিওটা শর্ট করে ফেললাম, ওয়েল্ডিং শেষ। তো আমরা এই বাকেটটা দিয়ে পাথরের কাজ করা হবে, তো যার কারণে সাইড দিয়ে কিছু প্লেট ওয়েল্ডিং করে দিছি যেন সাইড দিয়ে বাকেটটা ক্ষয় হয় বেশি। প্লেট ওয়েল্ডিং করার উদ্দেশ্য হলো কোনো একটা পাথর যেন ওটার সাথে ডলা খেয়ে প্লেটটা যেন ক্ষয় না হয়। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।